অ্যাকচুয়ালি গাইস আমি আমার নতুন হেলমেট যেটা নিছি, হেলমেটে হচ্ছে ক্যামেরার মাউন্ট করলাম, যার জন্য আজকে টেস্ট করতেছি মানে সকালে মর্নিং রাইডে। এই জায়গায় তো জটলা লাইগা রয়েছে কেমনে কি, এটা আসলে নিত্যদিনের একটা মানে চালা সুলতানির পথ। শালা আমাদের দিছে চাপ, শালা মোটর সাইকেল, মানে এটা কোনো কথা? একটু জন্য বাসের লগে ঘষাটা খাই নাই। শালা সুলতানের Hey everyone, welcome back to my YouTube channel, The Insider from UTTARA. Guys, এখন আমি খুব সকালে বের হইলাম, খুব সকাল না, এখন টাইম হচ্ছে সকাল 9টা। আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে আমি বেসিক্যালি অফিসের উদ্দেশ্যে বের হয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রাইডেটা রাস্তা একটু ফাঁকা থাকে, সো আমি এয়ারপোর্ট ক্রস করলাম। তো লেটস গো, একটু অফিসের দিকে যাওয়া যাক। কুয়াশা টুয়াশা ভালোই পড়তেছে ইদানিং, তো ব্যাপার না। আমার পিছনে একটা হাইস গাড়ি আসতেছে, তো বুঝতেছি না, ও খুব স্পিড আপ করতেছে আমাকে ধরার জন্য। এই হচ্ছে অবস্থা, ব্যাপার না গাইস। অ্যাকচুয়ালি গাইস আমি আমার নতুন হেলমেট যেটা নিছি, হেলমেটে হচ্ছে ক্যামেরার মাউন্ট করলাম, যার জন্য আজকে টেস্ট করতেছি মানে সকালে মর্নিং রাইডে। তো আর কিছুই না। আর এই যে খিলক্ষেতের এই জায়গাটা তো আসলে এত ফাঁকা কখনোই পাওয়া যায় না। চলেন তাহলে আজকে রাইডটা এনজয় করেন। এখন টাইম বাজে হচ্ছে 9:15 বাজে, একটু লেট হয়ে গেছে বেরোইতে হইতে। এই জায়গায় তো জটলা লাইগা রয়েছে কেমনে কি, এটা আসলে নিত্যদিনের একটা মানে চালা সুলতানির পথ। শালা সুপথ। শালা আমাদের দিছে চাপ, শালা মোটর সাইকেল, মানে এটা কোনো কথা? একটু জন্য বাসের লগে ঘষাটা খাই নাই। শালা সুলতানের এই যে এই সে রাইডার, শালা আমারে দিছে চাপ, হালার পরে দিয়েছেন চাপ শালা। হ্যাঁ, হঠাৎ করে যে ডানে পায়ে যে মোড় নেন কেমনে কি? ওই যে সোহাগ যে বাসটা ওই জায়গায়, হ্যাঁ আপনার সাইডে আমি না, আমি পিছনে ছিলাম, আপনি হঠাৎ করে ডানে চাপ দিয়ে দিছেন। হ্যাঁ, ভালো করে রাইড করেন, ভালো করে রাইড করেন, ঠিক আছে? হালার পরে দিলাম একটা ঝাড়ি, আলার পরে দিলাম একটা ঝাড়ি, আলার পো হঠাৎ করে চাপ দিয়ে দিছে আমারে। মানে এইসব রাইডারদের কারণে আসলে এই প্রবলেমগুলো হয় বেসিক্যালি। তো মানে কি বলবো, সে কিন্তু তার দোষ স্বীকারই করলো না, কানকির বলা। এই হলো সমস্যা। অ্যাকচুয়ালি ঢাকা শহরের বাইকারদের আসলে আমরা যে বাইকার ভাই ভাই বলি, আসলে কতটুকু ভাই এইটা হলো একটা কথা। কারণ
এরা আমার কাছে জাস্ট মানে খানকির পোলা ছাড়া কিছুই মনে হয় না, এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপার না গাইস, সামনে যাইতে থাকি। রাস্তায় তো আসলে বিক্ষিপ্তভাবে গাড়ি আছে, একটা সুন্দর মুডে ব্লগটা শ্যুট করতেছিলাম, কিন্তু রাস্তায় আসলে এসব তামাশা মানে মেজাজটা খারাপ হয়ে গেলে আসলে ব্লগিংয়ের মুডটা আসলে শেষ হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আল্লাহর কথাটা। তো ঘটনা হচ্ছে গাইস, যেহেতু আমার ক্যামেরা সেটআপের জাস্ট একটা ব্লগিং করতেছি, এই হচ্ছে অবস্থা। আর দেখেন এরা গায়ের জোরে টানতেছে, পিছনে মনে হয় প্যাসেঞ্জার নিয়ে, এখন আমি শিওর না পাঠাও কিনা, এই হচ্ছে অবস্থা। তো ব্যাপার না, রিল্যাক্সে যাই অ্যাজ ইউজুয়াল, এই হচ্ছে ব্যাপার। এত প্যারা নেওয়া যাবে না গাইস। সামনে তো গাড়ির একটা জটলা তো দেখতেছি। আসলে ফ্রাইডেতে জ্যাম ট্যাম দেখলে কেমন লাগে, মানে ওই যে রাস্তায় জটলা হয়ে রয়েছে। সো গাইস, এখন আমি নতুন বাজারের কাছাকাছি। এই জায়গায় একটা প্রবলেম আছে, এই জায়গায় আসলে লোকজন দৌড়ায়া পার হয় এই জায়গায়, এটা একটু রিস্কি প্লেস। উপরে ফুট ওভারব্রিজ আছে, কিন্তু লোকজন ফুট ওভারব্রিজ ইউজ করে না, এই হচ্ছে ব্যাপার। আর এইখানে তো একটা ইউটার্ন আছে, ইউটার্নটা খুবই জঘন্য, এই যে হঠাৎ করে রিক্সা চলে যাবে। ও অ্যাকচুয়ালি গাইস, ঢাকা শহর যদি এরকম ফাঁকা থাকে, তাহলে যেখানে আমার মোর দেন 1 আওয়ার লাগে রেগুলার ডেতে অফিসে আসতে, আর এই যে আমি এখন অনলি আফটার 15-20 মিনিটসের মতো লাগছে আর কি, উত্তরা 10 নম্বর সেক্টর থেকে সুবাস্তু পর্যন্ত আসতে। তো ঢাকা শহরের রাস্তাঘাট এরকম ফাঁকা থাকলে আসলে তো ব্যাপার না গাইস, আমার অফিসের সামনে এসে পড়ছি। তো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। এটাকে ব্লগ বলবো না, দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিতরে রেখে দিব নাকি, জায়গা হবে? হ্যাঁ ভিতরে রেখে দিব, ভিতরে রেখে দিই। একটু লেট করে বেরোবো তো, ওই গাড়িগুলো তো আবার বের করবে।